নমস্কার। আজকে আমার লেখা কাব্যগ্রন্থ বিপন্ন ঈশ্বর এবং দূরত্ব থেকে একটা কবিতা, রাংতায় মোড়ানো রং। মিছিলের রঙগুলো ছিল লাল, আমি সেটাকে বিপ্লবের রং ভেবেছিলাম। মিছিলে মেলানো অজস্র পদধ্বনির প্রত্যাশাগুলোকে আমি ভালোবাসার নীল রঙের আকাশে ছড়িয়ে দিয়েছিলাম। চাঁদের মাটিতে খুঁজতে গিয়েছিলাম মোহাম্মদী দু টুকরো চাঁদের শীতকার ধ্বনি। মিছিলের রঙগুলো বদলেছে অবিরত, লাল নীল সবুজের অন্তহীন জোড়াতালি। সমুদ্র মন্থনে উদ্গত সমস্ত বিষগুলো ধারণ করে মহাযোগী যেমন নীলকণ্ঠ হয়ে ওঠেন। মিছিলের বিষগুলো দুর্নীতির পাহাড়ের রাজপ্রাসাদ গড়ে নিত্য নিত্য। আমার ভালোবাসার রং সেও তো নীল, অনেকটা আকাশের মতো ফাঁপা শূন্য। আমার বেলায় আমার ভালোবাসার রুদ্র বৈঠকে মসনদের হিসেব কষেছিল। আকাশটাও কেঁদেছিল মিছিলের কালো আর বিভেদের রঙে। আমি ভেবেছিলাম আকাশ আমার মতো সাগরের চোখেও অশ্রুধারায় ব্যথায় সমবেথী হয়েছে পুনর্বার। আমি বুঝতে পারিনি আমরা তখন হেঁটে চলেছি মিথ্যের প্রলেপ রাঙানো স্লোগানগুলো সঙ্গে নিয়ে এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ের দিকে। আমিও সেদিন মিছিলের নোনাবাড়ির ঝড়ে ভেসে আসা বালুকা রাশির কাছে আমার ভালোবাসাকে উপহার দিলাম। সাগরের কান্নায় নিজের দুঃখগুলোকে ভাসিয়ে দিলাম। সেদিন আকাশ থেকেও বিরামহীন জলের ধারা নেমেছিল। আমি মনে করেছিলাম ভীষণ ভালোবাসে আমায় আকাশ, ঠিক আমারই মতো। আমি বুঝতে পারিনি তা ছিল আকাশের রং পাল্টানোর সময়। এরপর আমি আবারও মিছিল হাঁটতে শুরু করেছিলাম। মিছিলের দু প্রান্ত জুড়ে শুধু ক্ষুদিরামের সুরধ্বনি। সেদিন আবার নিজেকে ভাঙতে শুরু করেছিলাম একটা অপদার্থ মানুষ হিসেবে, কেননা অপদার্থরাই নেতৃত্ব দেয়। কি অদ্ভুত! সেদিন আকাশটাও রাতারাতি বদলে গিয়েছিল। তার চোখে আর কোনো জল ছিল না সেদিন। সাগরগুলিও সব দুঃখ ভুলে বদলে ফেলেছিল নিজেদের দামাল দুরন্ত বেগে। সব অপবাদগুলোকে আছড়ে ফেলেছিল ঢেউ ভাঙা স্রোতে। মেঘের দেশে মাধবীলতা তখন বেহুলার ভেলায় বসে খোপায় বেঁধেছিল লাল পলাশ।